হ্যালো এভরিওয়ান, সিকিউরিটি বাজার বিডিতে আপনাদেরকে ওয়েলকাম জানাই। আমি জান্নাত। সিকিউরিটি বাজার বিডির মূল লক্ষ্য হচ্ছে আপনার কর্পোরেট অফিস, দোকান, শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, ক্লিনিক, রেলওয়ে স্টেশন, পুলিশ স্টেশন, এমনকি আপনার বাসাবাড়ির সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা। এমনকি আপনি যদি একজন গৃহিণী হন, আপনি কাজের প্রয়োজনে বাইরে গেলে আপনার ছোট বাচ্চাটি কি করছে, বাসায় কোনো অসুস্থ মানুষ থাকলে তাদের কি অবস্থা, আপনি চাইলেই আপনার মোবাইল থেকে লাইভ দেখে নিতে পারবেন। আর এর জন্য আপনি নিয়ে নিতে পারেন আমাদের V380 মডেলের আইপি ক্যামেরা। V380 মডেল আইপি ক্যামেরার মূল্য হচ্ছে মাত্র 2390 টাকা। আমাদের এই ক্যামেরাটির উপর একটি ডিসকাউন্ট অফার চলছে। আপনি যদি 3টি ক্যামেরা একসাথে অর্ডার করেন তাহলে প্রতিটির মূল্য হবে মাত্র 2190 টাকা করে। আর যদি আপনি একসাথে 5টি ক্যামেরা অর্ডার করেন তাহলে প্রতিটির মূল্য হবে মাত্র 2090 টাকা করে। V380 আইপি ক্যামেরা, এটা রেজুলেশন খুবই ভালো। এখানে অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছেন, তার মধ্যে এই ক্যামেরাটির সাথে এখন মোবাইলে কানেকশন রয়েছে। আপনারা রেজুলেশন চেক করে নিন। ক্যামেরায় আমাকে দেখতে পাচ্ছেন। আপনি উপরে, নিচে, ডানে, বামে যেদিকে ইচ্ছে আপনি মুভ করে ক্যামেরাটি দেখতে পারবেন। এমনকি নাইট ভিশন মোড আছে, আপনি রাতের অন্ধকারেও আপনি ক্লিয়ার দেখতে পারবেন। এটাতে আরেকটি সুবিধা আছে, টু ওয়ে কনভারসেশন, অর্থাৎ আপনি মোবাইল থেকে ক্যামেরার সামনে যারা আছে তাদেরকে ইনস্ট্রাকশন দিতে পারবেন, আবার তারা কি বলছে না বলছে আপনিও শুনতে পারবেন। হ্যালো হ্যালো, সিকিউরিটি বাজার বিডি থেকে বলছি। মেমোরি কার্ড স্লট আছে, এখানে আপনি 64 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইনসার্ট করতে পারবেন এবং রেকর্ড থাকবে 18 থেকে 20 দিন। V380 মডেলের আরেকটি স্পেশালিটি হচ্ছে বিল্ট ইন ওয়াইফাই সুবিধা, অর্থাৎ আপনার বাসায় যদি ইন্টারনেট কানেকশন নাও থাকে তাও আপনি এই ক্যামেরাটি ইউজ করতে পারবেন। আপনি রেকর্ড অপশন চালু করে রাখতে পারবেন এবং আপনি আপনার মোবাইল থেকেই দেখে নিতে পারবেন যে কি হয়েছিল। মাত্র 2390 টাকার ক্যামেরাটি আপনি আরো কম মূল্যে পেতে পারেন যদি আপনি একসাথে 5টি ক্যামেরা অর্ডার করেন। মাত্র 2090 টাকা করে আপনি পেয়ে যাবেন প্রতিটি ক্যামেরা। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা আমাদের এই পোস্টে অনেকগুলো নাম্বার দেওয়া থাকবে, ফোন করুন। ধন্যবাদ।